ভাই। কেমন আছেন ভাই? ভালো আছেন ইনশাআল্লাহ ভাই। ভালো আছেন? তো খাঁটি দুধ মানিল সবাই খাঁটি দুধ বলে, তো এটা কি খাঁটি দুধ? এটাই খাঁটি দুধ ভাই। এটা অরিজিনাল খাঁটি দুধ? এটাই অরিজিনাল খাঁটি দুধ। আমাদেরকে একটু বলবেন যে খাঁটি দুধের দামটা আগে কত বিক্রি করতেন আর এখন কত বিক্রি করতেন? আগে তো ভাই মনে করেন যে 40 টাকার লিটার বিক্রি করতাম, 50 টাকা বিক্রি করতাম, তাও মনে করেন যে আমাদের চলতো। আর এখন মনে করেন যে আমরা 70 টাকা 80 টাকা 90 টাকা দুধ বিক্রি করি, তাও আমাদের চলে না। কেন চলে না একটু বলবেন? চলে না ভাই, এখন খাওয়া দাওয়ার দাম অনেক বেশি, ভুসির দাম বেশি, কুলার দাম বেশি, গমের দাম বেশি, ভুট্টার দাম বেশি, সব জিনিসের দাম বেশি, খৈলের দাম বেশি। আচ্ছা, তো আমাদেরকে একটু বলবেন এটা থেকে মানে বেরিয়ে আসার উপায়টা কি? এত দামে বিক্রি করছেন তারপরে আপনি বলছেন লাভ নেই। এখন এটার দাম তো ভাই কেমনে, এটার তো বাইরের তো কোনো যুক্তি নেই। এখন এটা করেই তো খাই, আর এটা সাইডে দিয়ে কি করে খামু? অন্য কাজ করবেন। অন্য কি কাজ করুন? কোনো কাজ তো নাই। অন্য কোনো কাজ নেই? না, কাজ তো আছে, কিন্তু আপনি কাজ জানেন না সেটা বললেন। না কাজ জানি না, কাজ জানি, কাজ জানা তো অন্য কাজে তো কোনো পোষে না। এটাই পোষায়? এটাই পোষান, এটাই দিয়ে আমার ফসিয়া চলতে হইব, উপায় নাই। আর এটা সাইডে দিয়ে আমি কি করবো? এটা সাইডে দিয়ে অনেক লক্ষ লক্ষ টাকা ঋণ হয়ে গেছি, এটা সাইডে দিয়ে আমি কি করবো? মানে এই গরু পালন করতে গিয়ে কি ধরনের ঋণ হয়েছে একটু বলবেন? এই গরু পালতে দিয়ে মনে করেন যে এখন তো মনে করেন যে আমার এখন 8টা গরু আছে, 8টা গরুতে মনে করেন যে আমি এখন মনে করেন যে 10 থেকে 12 লাখ টাকা ঋণ আছি। 8টা গরু থেকে 10 থেকে 12 লাখ টাকা ঋণ আছি। আমরা দেখলাম কত লোকজন মানে সাধারণত দল করে কোটি কোটি টাকার মালিক হয়। ভাই তাদের হিসাব কিতাব আলাদা, তারা রাজনীতিবিদ করে, আজকে মনে করেন ফকির, কালকে বড় লোক। আপনি তো দেশের একজন মানিল যোদ্ধা, আপনি যে একটা গরু পালন করতেছেন, মানুষের সাধারণ মানুষের খাঁটি জিনিসটা খাওয়াচ্ছেন, আমাকে এই যুদ্ধের দিকে তো ভাই সরকার দেখে না। তাহলে কাদের দিকে দেখে? দেখে ওই টাকাওয়ালার দিকে দেখে, আমার দিকে দেখে না। যার টাকা আছে তার দিকে দেখে, যার টাকা আছে তার আরো টাকার দরকার, যার নাই হেন না খেয়ে থাক, অসুবিধা নেই, সরকারের কিছু আয়া যায় না। আপনি কি দল করেন? না, আমি দল করি না। কি করেন তাহলে? আমি কর্ম করি, ব্যবসা করি। এই কর্ম করে খান? কর্ম করেই খাই, আমার ব্যবসায়ী হলো আসল। তো যে কোনো একজন সরকারকে তো আপনার দরকার, মনে করেন যে দলে ক্ষমতায় আসুক, আপনি ব্যবসায়িক হিসেবে আপনার এই ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য আপনার যে কিছু কথা আছে, সেই কথাগুলো, আপনার দুঃখ সুখের কথাগুলো তো বলা উচিত। আমাকেও কোনো সরকারের দরকার নেই, যেই সরকারে সেই সরকারই খায়। যে দল আয়ে, যখন যে দল ক্ষমতা আয়ে, তখন তারা লুটিয়ে বেটিয়ে খায়। যারা আসে তারাই খায়? তারাই খায়, কেউ মিস করে না। আমাকে শোষণ কেউ মিস করে না। মানে ব্যবসায়ীরা মাঝখানে মানিল চুষে, তাদেরকে চুষেই খায়, চুষেই খায়। এটা থেকে পরিধান কি ভাই? এটা একদম পরিধান যদি মনে করেন দেখা যায়, সরকার যদি মনে করেন আমাদের কিছু হেল্প করে, সরকার যদি আমাদের দিকে নজর দেয়, সরকার যদি আমাদের দিকে খেয়াল রাখে, তাহলে সে আমরা একদম পরিত্রাণ পাবো। তাছাড়া তো আমাকে এইভাবে চলে যেতে হবে। আপনি কি ধরনের হেল্প চাচ্ছেন? সরকার যদি আমাদের সুযোগ সুবিধা দিত, ভুসি করে দাম কমিয়ে দিত। একটা গরু আগে কিন্তু মনে করেন যে 1.5 লাখ টাকা দিয়ে, একটা গরু কিন্তু 3 লাখ টাকা দিয়ে। এখন গরুর দাম বেশি, গরুর মাংসের দাম বেশি। গরুর দামটা বাড়ার কারণটা কি? গরুর দাম বাড়ানোর মনে করেন যে আগে ইন্ডিয়ান গরু হইতো, এখন ইন্ডিয়ান গরু আসে না। আপনি কি চাচ্ছেন যে ইন্ডিয়ান গরু আসুক? ইন্ডিয়ান গরু আসুক, আসলে কি আমার তো সমস্যা, আমার তো গাভীর ব্যবসা। ইন্ডিয়ান গরু আসলে কি আমরা সুযোগ সুবিধা পাইতেছি? ইন্ডিয়া মনে করেন যে আমাকে প্যাকেট করে মাংস দেয়। আগে আমাকে গরু দিত, প্যাকেট করে দেন, প্যাকেট করে কি মরা দেয় না, যেতে দেয়, তাও তো কই জানি না। আমরা তাই না খাওয়া শুরু করে দিই। মানে ইন্ডিয়া এখন প্যাকেট গরু, প্যাকেট মাংস দেয় আমাকে। প্যাকেট মাংস দেয়। গরু আসতে পারে না, মাংস আসে। আর মরা না তাজা এটা কেউ জানে না। তাহলে আপনি কি চাচ্ছেন যে ইন্ডিয়া থেকে গরু? হ্যাঁ, আমি সরাসরি আনলে তাজা গরু আমি দেখে জবা দিয়ে খাইলাম। এটা মনে করলাম যে না, যাতা আছে। মরাটা কি দিল 70 দিনের 80 দিনের ফ্রিজের রাখে, এটা আমাকে দিল বস্তা ভরিয়ে খাওয়া আল্লাহ অবস্থা। সবাই তো আন্দোলন করে যে ইন্ডিয়া থেকে যেন গরু না আসতে পারে। না, ইন্ডিয়া না আইলে লাভ কি? তারপর তো সরকার মনে করেন ভুসির দাম বাড়িয়ে দেয়, তাহলে কেমনি আমরা চলবো? তাহলে আপনি চাচ্ছেন যে ভুসির দাম কমুক? ভুসির দাম কমুক, গরু বন্ধ করুক, ভুসির দাম কমাক, তাহলে তো আমাকে বসে, নাহলে তো আমাকে বসে না। এই ভুসিগুলোর দামটা বাড়ায় কারা? এটা কি সিন্ডিকেট একটু বলবেন? ভুসির বাড়ার সিন্ডিকেট মনে করেন যে দেখা গেছে আমরা আর এই গত বছরে মনে করেন যে 2021 সালে ভুসি খাওয়াইছি মনে করেন 1500 টাকা বা 1400 টাকা বস্তা। এখন 2022 সালে বস্তা খাওয়াই দিয়েছি আপনার মনে করেন 2200 টাকা 2300 টাকা বস্তা। আজকে মাল আনছি 2300 টাকা বস্তা।
মানে আজকে থেকে মানে আরো 5 বছর আগে কত টাকা বস্তা ছিল? আর আজ থেকে 5 বছর ছিল আপনি মনে করেন যে 1100 টাকা 1200 টাকা বস্তা, এখন ডবল 5 বছরে। এই 5 বছরে কি আপনার দুধের দাম ডবল হয়েছে কিনা? না, দুধের দাম হয়েছে মনে করেন যে 5 বছরে দুধের দাম বাড়ছে কেজিতে 10 টাকা। 5 বছর পর 10 টাকা নি বাড়ছে? 10 টাকা বাড়ছে। খাবারের দাম যদি ডবল হয় তাহলে দুধের দাম তো ডবল হওয়ার কথা। না, দুধের দাম তো ডবল খায় না মানুষ, এটা তো বাড়তি খাওয়ার। এটা মনে করেন যে মানুষে খাওয়া দাওয়ার আগে আপনারও তো তারা যদি চোলার দাম মানে এর দাম এইসব ভুষির দাম যদি বাড়াতে পারে তো আপনি তো দুধের দাম বাড়াতে পারেন। আমরা দুধের দাম বাড়াবো, আমার দুধ তো মনে করেন বাড়ায় খাইতেছে না। কারণটা কি? কি প্রবলেমটা হয়? প্রবলেম হলো মনে করেন এটা হলো বাড়তি খাওয়ার। এটা তো এমন তো না যে এটা খাইতে দিব। আগে মানুষে ভাত খাইবো, মাংস খাইবো, ডাইল খাইবো, তরুর তরকারি খাইবো, এরপর মনে করেন যে আপনার মাংস খাইবো। মানে আপনার কত হলো যে এটা হলো অপশনাল খাবার। অপশনাল খাবার, খাইলেও চলে, না চাইলেও চলে। এটা খেলে তো ফ্যাট পড়ে না। তাহলে এটা খায় কেন? এটা খায় হয়তো কেউ শরীর খারাপ লাগে, ক্লান্ত লাগে, এই বাচ্চা করে খাওয়ায়, লিখে খায়। আমি মানে দুধ খায় শুধু ক্লান্ত দূর করার জন্য। ক্লান্ত দূর করার জন্য, বা বাচ্চা করে লাদা বাচ্চা বুচ্চা থাকলে তা করে খাওয়ায়। এই মুহূর্তে একজন খামারি যদি সত্যিকারের যদি খামারকে বাঁচাতে হয়, খামারিদেরকে বাঁচাতে হয়, দেশকে যদি বাঁচাতে হয়, এই কৃষি সেক্টরটাকে যদি বাঁচাতে হয়, তাহলে কি করা বলে আপনি? তাহলে সরকার এটার দিকে নজর দিতে হবে, ভালোভাবে উদ্যোগ নিতে হবে, ভালোভাবে এটার দিকে খেয়াল নিতে হবে। মানে কোন সেক্টরটাতে, মানে কোন বিষয়টাকে প্রথম জোর দিতে হবে? প্রথম জোর দিতে হবে না খামারটার উপরে। কৃষি খামার, কৃষি খামার বলতে কৃষি যত জিনিস আছে সব দিকে সরকার খেয়াল দিতে হবে। সবচেয়ে উৎপন্ন হলো এটা। কৃষক বাঁচবো, দেশ বাঁচবো। কৃষক বাঁচবো না, দেশও বাঁচবো না। মানে আপনার কথা হলো দর্শকের যে খামারটি দেখুন, দর্শক এই যে খামারে কত লিটার দুধ হয়, অসংখ্য গরু দেখছি আমরা এখানে। আমরা আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করব। এই খামারের আমরা এর আগে একটা ইন্টারভিউ নিয়েছি, তার কখনো ক্ষোভের কথা, কষ্টের কথাগুলো তিনি প্রকাশ করেছেন, কিন্তু আজ তিনি গরু পানাতে গিয়ে, এই গাভী পানাতে গিয়ে, দুধটা পানাতে গিয়ে, মানে তিনি যে কথাগুলো বললেন সেই কথাগুলো আমরা তার কাছ থেকে শুনলাম এবং তার কষ্টের কথাগুলো বলেন। যদি খামার যদি না বাঁচে তাহলে দেশ বাঁচবে না, কৃষক যদি না বাঁচে তাহলে দেশের অবস্থান আরও ক্রমান্বয়ে খারাপের দিকে হবে। আর যে সরকারি আসে সেই সরকারি চুষে খায় এই খামারি এবং কৃষকদেরকে। তাহলে আমরা কাকে ভোট দিব? কাকে? আমাদের কাউকে প্রয়োজন নেই। তাহলে আসলে দেশ কিভাবে চলবে আর এই কৃষকরা কিভাবে চলবে? আমরা তার কাছ থেকে একটু আরেকটু বিষয়গুলো জানার চেষ্টা করি। ভাই, আমরা তো আপনার এর আগেও আরেকগুলো ইন্টারভিউ নিয়েছিলাম, সেই ইন্টারভিউতে আপনার অনেক কষ্টের কথাগুলো বলেছেন, কিন্তু আজ আপনার অনেক কথা বলার হচ্ছে। আপনারা যদি কেউ যদি না বলেন তাহলে সত্যিকারের অর্থে রিয়েল কথাগুলো আসবে না কখনো, কি প্রয়োজন আর কি প্রয়োজন নেই। আপনি এই মুহূর্তে আপনার খামার চালাতে গিয়ে কি ধরনের হিমশিম খাচ্ছেন আমাদেরকে যদি একটু বলেন। আমার খামার চালাতে যে মনে করেন যে এখন সব কিছুর দাম বেশি। দেখেন আমরা এখানে ক্ষুদ্র খামারি ব্যবসা করি, মনে করেন যে আমাদের বিদ্যুৎ বিল বেশি, তারপর পানির বিল বেশি, আমাদের জায়গা ভাড়া দিতে হয়, আমাদের কর্মচারীর বেতন দিতে হয়, আমরা নিজেকেও চলতে হয়, ভুসির দাম অনেক বেশি। ঠিক আছে, সব সেক্টরই আমাদের বেশি, কিন্তু আমাদের তার প্রয়োজন আমাদের দুধের দাম বাড়ে না। আপনি তো একজন কৃষক, সেই সুবাদে আপনার সন্তান তারাও কি কৃষক? না, আল্লাহর মধ্যে আমার সন্তানরা কৃষক না, আমার সন্তানরা লেখাপড়া করে। আপনি কি আপনার সন্তানদের কি আপনি এই সেক্টরে নিয়ে আসবেন? না, আমি এই সেক্টরে আমি মরছি, আমার সন্তান করে মারতে চাই না। তাহলে এরপরে আপনার মানে এই পূর্বপুরুষের যে ব্যবসাটা এটা ধরে রাখবে কি? ব্যবসা ধরার তো ক্যাপাসিটি নেই। ব্যবসা কিভাবে ধরে রাখবো? ব্যবসা করে তো লস, আমি তো মরছি ব্যবসা করতে পারো, তাহলে আমি আর কিভাবে ব্যবসা করে খারাপ? আচ্ছা, এই যে গরুগুলি পালছেন, দুধ বৃদ্ধি, এই যে আপনি দুধ দোয়াচ্ছেন, হ্যাঁ, একটা নর্মালি গরুর যে গরুটা 10 লিটার দুধ হয়, কি খাওয়াইলে দুধটা উৎপাদনটা বাড়বে? এর বেশিরভাগ মনে করেন আমরা এই খৈল খাওয়াইলে, তারপর ফিট খাওয়াইলে, তারপর হলো গম ভুসি হলো আসলে বেশি, সবচেয়ে পুষ্টি হলো গম ভুসি, কিন্তু সেই গম ভুসিটার দামই অনেক বেশি। সেটা কত বস্তা? সেটা এখন মনে করেন যে 2300 টাকা বস্তা। আচ্ছা, আর অন্যগুলির কম? অন্যগুলি হবে দাম বেশি। মনে করেন গুড়ে আগে তো আমরা কিনতাম 150 টাকা বস্তা। সবাই তো বলে যে কাঁচা ঘাস খাওয়াইলে, এখন মনে করেন যে না, কাঁচা ঘাস আপনার গরুর একটু কাঁচা ঘাস খাওয়াইতে হয়, এর জন্য কাঁচা ঘাসে কিন্তু দুধ হয় না। কাঁচা ঘাসে দুধ হয় না? সবাই তো বলে যে কাঁচা ঘাসে দুধ বাড়ে না, দুধ বাড়ে আপনার এই ভুসিতে, খৈল ভুসিতে। কাঁচা ঘাস একটু গরুরে খাওয়াইতে হয়, এই সেবার কি আমরা খাওয়াই, তাতে আমরা কাঁচা ঘাস খাওয়াইতে হয় না, আমরা কস্তুরি খাওয়াই। এখন ওই যে ভুসি কিনতে গেলে তো 2300 টাকা বস্তা, তখন এই খাওয়াইতে হয় কষ্ট করে, কি আর মাটিতে খাওয়াই রাখতে হইব, বাঁচাইতে হইব। 2300 টাকা বস্তা হলে তো 50 কেজি বস্তা, তো তাই না? 50 কেজি না,
37 কেজি বস্তা। 37 কেজি বস্তা, 37 কেজি হলো 2300 টাকা। 2300 টাকা, তোর দাম তো অনেক বেশি। অনেক বেশি। সেই তুলনায় দুধের দাম কি এত? দুধ বেশি 65 টাকা লিটার। তো ওইটাকে কত কেজি বললো? ওইটা 37 এর গুণ দেন কত করে পরে? 37 কেজির 2300 টাকা গুণ দেন, ভাগ দিলে কত করে পরে? আচ্ছা ভাই, আপনার এই যে দুধটা যদি আপনি 100 টাকায় বিক্রি করেন, অনেক মানুষ হলো এই ধরনের খাঁটি দুধটা চায়। এই খাঁটি দুধটা যদি সরাসরি আপনার কাছ থেকে যদি ক্রয় করতে চায়, সেই সুবাদে কি আপনার কাছ থেকে ক্রয় করতে আসতে পারবে কিনা? হ্যাঁ পারবে ইনশাল্লাহ। তাহলে আমরা কি আপনার মোবাইল নাম্বারটা সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে, এমন কোনো ব্যক্তি যদি আপনার কাছ থেকে ক্রয় করতে চায়, সেই নাম্বারটা আমরা দিতে পারবো কিনা? হ্যাঁ দিতে পারবেন ইনশাল্লাহ। দিতে পারবো। যদি 100 টাকা, অনেক সময় তো অনেকে 100 টাকা দিয়ে খাঁটি দুধ পায় না, যে কার কাছ থেকে কিনবো। কিন্তু আজকে আপনি দুধ নিজে পানাচ্ছেন, আপনার নিজেরই গরু, নিজেই আপনি খামারের মালিক, নিজে গরুর যে পানাচ্ছেন দুধটা, এটা তো এর ভিতরে তো আর পানিগুলো কোনো ত্রুটি নেই। না, এটার ভিতরে কোনো, অনেক সময় বলে খামারিরা দুধে নাকি পানি দেয়। না না না, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। অরিজিনাল যারা ব্যবসায়ী, যারা লিগ্যাল প্রকৃত ব্যবসায়ী, তারা কখনো দুধে ভেজাল করে ব্যবসা করে না। মানে কাস্টমার আসলে এইভাবে সামনে দোয়ায়, আপনি সামনে দোয়ায় দিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। মানে কিভাবে আপনি দিবেন? আপনি মনে করেন যে একজন কাস্টমার আসবে আপনার কাছে, আসলে আমার সাথে আমার মোবাইল নাম্বার আছে, আমার অ্যাড্রেস আছে, ঠিকানা আছে, আসবে ঠিকানা মতো আসবে। ঠিকানাটা একটু বলেন ভাই। আমার ঠিকানা হলো মোহাম্মদপুর আদাবাদ 16 নম্বর, শনিরবিল হাউজিং। আপনার খামারের নাম কি? আমার খামার নাম গিয়াস এন্টারপ্রাইজ। গিয়াস এন্টারপ্রাইজ। আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন। গিয়াসউদ্দিন ভাই। তো গিয়াসউদ্দিন ভাই, আমরা কি আপনার ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব? দিয়ে দিন। আপনাকে সরাসরি বাড়ি হলো দুধের জন্য সরাসরি আপনার কাছে কল করতে পারে, আপনার কাছে এসে নিয়ে যেতে পারে। আমার নাম্বার আছে, নাম্বার দিয়ে দেবো। আমরা সরাসরি নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনার মুখে, যে নাম্বারটা আপনি রিসিভ করেন। আমার নাম্বারটা 01760588426। এই নাম্বারটা কি বিকাশ করা? না, এটা আমার বিকাশ না, আমার বিকাশ নাম্বার আরেকটা আছে। আচ্ছা, আর এই নাম্বারে আপনার সাথে কথা বলতে পারবে, কন্ট্যাক্ট করতে পারবে। আপনাকে যদি বিকাশের টাকাটা পে করে দেয়, আপনি কি দুধটা বাসায় পৌঁছে দিবেন কিনা? বিকাশ হয়ে গেলে বাসায় পৌঁছে দিব, যদি আমার আওতার ভিতরে হয়। কাছাকাছি আমার আওতার ভিতরে, মোহাম্মদপুরের ভিতরে যে কোনো জায়গায় হলে পৌঁছে দিতে পারবো। মোহাম্মদপুরের যে কোনো জায়গা হলে পৌঁছে দেবো। আপনার লোক আছে বা আপনি নিজে গিয়ে পৌঁছে দিবেন? পৌঁছে দেবো। ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন মানে এই গিয়াস ভাইয়ের কাছ থেকে। গিয়াস ভাই একজন প্রকৃত একজন খামারি, যে তার ভিতরে সততার বিষয়গুলো রয়েছে। আপনারা যদি সরাসরি তার কাছে দুধটা ক্রয় করতে আসেন, তাহলে সরাসরি আপনারা আসবেন, সে নিজে থেকে আপনাদের সামনে থেকে গরুর দুধটা পানায় আপনাদেরকে দিবে, এবং সেই আপনি গরুগুলো সাইড থেকে বুঝতে পারবেন। দর্শক, এই যে দেখুন, বিশাল আকৃতির একটি মাশাআল্লাহ বড় সাইজের যে গাভীগুলো রয়েছে তার এই খামারে অসংখ্য গাভী রয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কেমন গাভী। আপনারা অনেক সময় দেখা গেছে যে গাভীগুলো দেখতে ভালো না, তার দুধ ভালো হবে কিনা, এই ধরনের চিন্তা ভাবনা থাকে। আপনারা দেখুন, অনেক ভালো ভালো সাইজের মানে তার এই খামারে গরু রয়েছে। আপনারা সরাসরি আসলে আপনাদেরকে এই গরুগুলা থেকে সরাসরি নিজে গরুগুলা দুধ পাড়ায় আপনাদের কাছে বিক্রি করবে, এবং আপনারা যে গরু থেকে দুধটা নিতে চাবেন সেই গরু থেকে নিতে পারবেন। ভাই, যদি কোনো খামারি যদি আপনার কাছ থেকে বলে দেন আমি এই গরু থেকে না, আমি এই গরু থেকে দুধটা নিব, আমি যেটার থেকে সে মন চায় সেটা থেকে নিতে পারে, কোনো প্রবলেম। যে কোনো গরু থেকে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।